বেড়া বেড়া তো মারে মোবাইল তো খবর ঢুকে না আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। দুটো টাকা ভিক্ষা দেন না বাবা, দুটো টাকা ভিক্ষা দেয় আব্বা যান আম্মা যান, এই গরিবদের দুটো টাকা ভিক্ষা দেন না। বরদোয়া করি জানি রাস্তায় বেরা মরি। কি করতেছিস রে? আপনি আমি কি করতেছি, চুরি করতেছি। চুরি করে আমি কি পাবো, মানে কি আছে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা। আমি কি করতে পারবো, 2টা ফ্যান, 2টা শার্ট সর্বনিম্ন তো কিনতে পারবো। আপনি পারবেন? আমার ডেইলি ইনকাম হয় ধরেন এই 27,000 টাকা। আমি মাসে লক্ষ লক্ষ টাকা কামাই। আপনি পারবেন? লাভ আছে না এখানে? আছে। ভাই চুরি তো হয় না অন্য কিছু ভাবছি। চিন্তে করলে ভালো, বড় বড় লোকের চিন্তে করবো, মোটা দাঁড়িয়ে টিয়ান 2-3 টালা বাড়ি ঘুরিয়ে এখানে থাকুন, শান্তি আর শান্তি। কিভাবে করবো? আমার বাড়িতে একটা অস্ত্র আছে, এত বড় একটা অস্ত্র আছে। এটা নিয়ে প্রথমে একটা বড় লোক যাইবো, তারপরে গলা মুঝে সুই ধরে বলবো যে কি আছে বার কর সালা। চলেন ভাই চলেন, শুরু করেন। চলেন চলেন শুরু করে। বাঁচাও, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। বলেন বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে। Why are you running? Why are you running? ভাই নিয়ে যাও, আচ্ছা আচ্ছা নিয়ে যাও, সব কিছু নিয়ে যাও, আমার জানটা শুধু ছেড়ে দাও ভাই, আমাকে মাফ করে দাও ভাই। ভাই মোবাইলটা অনেক জরুরি ভাই, অফিসের অনেক ডকুমেন্ট আছে ভাই, মোবাইলটা দিয়ে দাও ভাই। যা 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 ভাই ভাই আমার মোবাইলটা দিয়ে দেন ভাই। লক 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 ভাই নেব নাকি মোবাইল? কোনটা নিতাম রে? আগে মানি ব্যাগ নেবো। বাগর নিয়া বাগর। ও ভাই কত কত? 2000, 3000, 5000, 6000, 6000, 7000, 9000, 10,000 কি রে? কারা আমি সরে দিন। 5,000 দে 5,000 দে। 225 পে নগদ। নগদ দেখি ও ভাই 50,000 টাকা আমি অস্কার দিকে বাগর বাগর বাগর। 3 লাখ আর 6 জন বাগর। 3 লাখ টিয়া ভাই বড় হইছি। আর 8 ঘন্টা সব তুললো। iPhone 13 Pro Max। ফ্যাট ভরি গেছে তাই বল, টাকাগুলো তো থাকবে। বড় সুন্দর ভাই অতি লোভে তো তাঁতি নষ্ট। তাতি নষ্ট মারে বাপ। আর বড় সুন্দর করবো চল। কি করবেন? আরেকটা তো দরকার। আচ্ছা রাস্তা যাইছে আর রুটি বলেন পাই নাই।
আছে বার কর আরেক ভাই দাঁড়ান দাঁড়ান বার কর ভাই আপনি আপনি কি পুলিশ ভাই এবার কে সেটা বল আগে ভাই আমরা ছোটখাটো চিনতে গেলি ভাই তুই কে আরে ভাই আমি তো একটু ছোট কথা শুন ভাই চল আমরা বড় কিছু চুরি করবো একাত্তরও সবাই একদম বড় কিছু চুরি করে এক কোটি হয়ে যাবো চল ভাই চল আমি বাস্তা না চল আমরা নিয়ে না যাই বস এখানে বস এইবার আমরা আরো বড় কিছু চুরি করতে হবে এসব ছোটখাটো চুরি দিয়ে হবে না ঘর চুরি হইলে এর ভালো প্রশ্ন করছো গছ চুরি করলে আরেকটা সদস্য বাড়ানো জরুরি এই গছ চুরিটা মানে সেই ঘরে অনেক জিনিসপত্র আরেকজন সদস্য হলে আমাদের অনেক ভালো হতো এখান দিয়ে একটা ঘর আছে একজন মানুষ থেকে প্রচুর টাকা হয়েছে ভাই চলেন তাহলে আজকেই শুরু করি 4 দিন সহজে কিছু দরকার রাস্তার দিকে যাইছে সহজ পাই কি চল রাস্তার একজন সদস্য আমাদের দরকার সেই সদস্যকে আমরা তুই কি কাজ টাজ করিস এদিকে তোর কথা আছে এদিকে তুই কি কাজ টাজ করস না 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 আঙুলে কাজ করবি কোনো মানুষের কাজ দেয় কাজ দিতাম একটা চল আমাদের সাথে কি কাজ জানো ভাই আমার শরীরে 20 বছরের অভিজ্ঞতা আছে চল তাহলে তো আমাদের একটা সঙ্গে আজকে আমরা তুই বলো চল চল চুরি তো করছস অভিজ্ঞতাও আছে চুরি করতে পারবি ভাই পারবো আমি আর আগে ঘরটা চুরি করছি তুই জীবনে কয়টা গছ চুরি করছস করছি অনেকগুলো করছি ঠিক আছে ওলা চলো চল এক শুরু করি ওরে হ্যাবলা এদিকে আয় এটা সালা দিবি হ্যাঁ হইছে একটু আগে বুলেট ধরেছি এখানে ভালো হয়ে যা এখনো সময় আছে আমার চুরি হইতে সর্বপ্রথম তুই যাবি যাই রে দরজা বাইরে দিবি মানে তুই তো হ্যাবলা দরজা খুলে চেষ্টা চেষ্টা কর দরজা খুলে চেষ্টা করবি তারপর মানে বাইরে দিবি সুন্দর করে করবি তোর আগের অভিজ্ঞতা আছে না চুরি তুই দরজা খুলবি আর আমরা তো সাইডে থাকবো ওরে জেনে গিয়ে দরজা খুলবো আমরা খপ করি যাই রে সব কিছু নিয়ে চলে বাইরে চলে আসবো চল তাহলে এই ঘরটা চুরি ভালো হয়ে যা এখনো সময় আছে ভাই কে আছেন আমরা চুরি করতে এসি আমরা চোর তোরা কোটে ঘরে কিন্তু চোর আসে এত ডর লাগে কি চোর আসে তো আগে হিসেবে তো বাড়ি যাবো না কিন্তু চোর মারিয়েলা এত তো ডর লাগে আর মারিয়েলা কিনবো আমি বারো যাই কিনবো তোরা তাড়াতাড়ি আইস ফুলান আনিস ফুলান তুই খারাপ তুই কিছু করছিস আমরা আইতেছি তুই চল চল তাহলে আমরা এমন ভাবে দেখতে হইব যখন সরজন যাতে আমার হাত থেকে না পালাতে পারে চল তুই ওদিকে যা তুই ওদিকে যা কোথায় তোরা চারজন আছে ওরা চারজন কয়জন চারজন ধরতে হবে Run.
তোদের সাথে কয়জন আমি চুরি করি ভাই আমি কখনো চুরি করি ভাই ভাই আমি চুরি করি ভাই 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 একদম খালা হিমুলা গাছ আর তো ভাই আরে ভাই কই তোরা পাইছি আরেকজন কে আরেকজন আরে ভাই তোর ভিতরে বন্ধ হয়েছে তোর ভিতরে না ওকে জিজ্ঞেস কর তোদের রাস্তাটা কোথায় বাড়ি এলে কথা বল এগুলো বান আমি নিজে যাচ্ছি ভাই আমরা আর করব না ভাই বান বান তোরা আর চুরি করতে যাস ভাই তোরা আর চুরি করতে যাস আজ আজ আর মাই আজ তোরা নয় তোরা কি সত্যি সত্যি বলবি নাকি তোদের আরো মাই দিব ওই মাই কে কে আছে তোদের লিডার আছে চল সেখানে নিয়ে যাও চল ওরা আঙ্গ করে চুরি করতে যাস না ফোন দিয়ে একটা ফোন দিয়ে 100 চলে যাবে Run. সবাইকে একসাথে ধর নিয়ে যা লাড়ি দে একবার তুই কি চুরি করছো তাড়াতাড়ি আমি নতুন যুগ দিচ্ছি মাত্র আজকে প্রথম চুরি আমার নতুন যুগ দিলে তুই তাহলে এদিন লিডার হলি কিভাবে বা আমার তো একটা বড় অস্ত্র ছিল তো ওই অস্ত্র বই ওরা আমাকে অস্ত্র ওইখানে ফেলে এসেছি সেই জায়গায় চুরি হতে বুঝে আপনাদের বয়ে ওইখানে অস্ত্র তুই চলে এসেছি তোকে তো দেখে সেরকম মনে হচ্ছে না এটা তো কিছু উত্তম মতন দিতে হবে আমাকে ও ভাই ভাই বস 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 এদিকে সামনে দিকে যা আমাদের খাবার করে দে আর কোনদিন করবি এগুলো আর করব না তোর বদনের কষ্ট দিছস তোদের কারণে অনেক মানুষ কষ্ট পেয়েছে তোরা কি জানো সেটা ভাই একবার তোলা আমাদের খাবার করে দে আচ্ছা ক্ষমা করে দিলাম আর কোনোদিন যাতে এরকম কাজে না দেখি ভাই ধন্যবাদ আর করব না আমাদের এলাকা দেখি বাইরে না তাহলে তোদের কি অবস্থা হবে সেটা আমি জানি না আমাদের এলাকা যদি দেখি বাইরে মারিলাম আরে কি চুর রে বাবা যাত্রী চুরি করে মানুষ চোরে লিখি ভাই আপনি কি চুরি করছেন কিচ্ছু চুরি করি না আমি কিচ্ছু ভাই যা যা যা